নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক। সুন্দরপুর নামে একটি বন ছিল। সেই বনে বাস করত একটি কাক ও একটি চড়ুই পাখি। সেই নিয়েই আজকের গল্প। সুন্দরপুর বনের একটি গাছের ডালে বাস করত একটি চড়ুই পাখি। তার নাম ছিল টুনি। আর তার সামনের ডালেই বাস করত একটি কালো কাক। তার নাম ছিল কালু। টুনি চড়ুইটি 3টে ডিম পেড়েছিল, আর সে ছিল খুব পরিশ্রমী একটি পাখি। তাই সে ভাবলো যে আমার ডিম ফুটে বাচ্চা বের হওয়ার আগে আমাকে তাদের জন্য খাবার সংগ্রহ করে রাখতে হবে। সেই সঙ্গে আমার বাসাটাও নড়বড়ে, তাই একটা পাকাপোক্ত বাসাও তৈরি করে ফেলতে হবে। এদিকে কালু কাক ছিল খুবই অলস প্রকৃতির। সে নিজের খাবারটুকু পর্যন্ত নিজে সংগ্রহ করতে চাইতো না। তার কাছ থেকে চেয়ে চেয়ে খেত, এবং তার বাসাটিও পাকাপোক্ত করার তার কোনো প্রচেষ্টা ছিল না। এদিকে বর্ষা আসার সময় হয়ে এসেছিল। তাই টুনি ভাবলো যে না, আমার ডিম ফোটার আগেই আমার বাসাটিকে পাকাপোক্ত করে ফেলতে হবে, এবং সেই মতো সে কাজও শুরু করে দিল। টুনি কাককেও বলল যে তুমিও বাসা তৈরি করে নাও কালু ভাইয়া। কিন্তু কালু কি শুনলে সে কথা? কালু তো অলস প্রকৃতির। সে বরঞ্চ টুনিকে অনেক গালিগালাজ করে বলল, যাও তো নিজের কাজ করো গে, আমাকে জ্বালিও না। টুনি একটা সুন্দর পাকাপোক্ত বাসা তৈরি করে নিল, যেটা অনেকটা বড় ছিল। কিন্তু কাক তার সেই পুরনো বাসাতেই থাকতে লাগলো। এদিকে বর্ষা শুরু হয়ে গেল। প্রচণ্ড বৃষ্টিতে কাকের বাসা ভেঙে গেল আর গাছের থেকে নিচে পড়ে গেল। এরকম অবস্থায় কাক কি করবে ভেবে পেল না। তাই সে শেষমেশ ভাবলো যে টুনির কাছে চলে যায়। এদিকে টুনি তো একটা পাকাপোক্ত সুন্দর দেখে ঘর বানিয়ে ফেলেছে ওই বড় গাছটার পাশেই আর একটা গাছে। এখানেই সে আনন্দে আছে। সেখানে সে তার ছানাপোনাদের নিয়ে খুব সুন্দরভাবে রয়েছে, আর বৃষ্টিরও কোনো চিন্তা নেই। খাবার তো সে আগে থেকেই সঞ্চয় করে রেখেছিল, তাই তার খাবারেরও কোনো অভাব হলো না। তাই সে সুখেই ছিল। এদিকে প্রচণ্ড বৃষ্টিতে কালু কাক ভিজতে ভিজতে গেল টুনির বাড়ি। আর টুনির বাড়ি গিয়ে তাকে সাহায্য চাইল। টুনি ভাইয়া, টুনি ভাইয়া, আমাকে একটু থাকতে দাও না, আমি যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। কালু কাকের গলার আওয়াজ পেয়ে টুনি বাইরে আসলে কাক তাকে বলল, টুনি ভাইয়া, আমার খুব শীত করছে, বৃষ্টিতে ভিজে আমার ঠান্ডা লাগছে, তুমি আমাকে একটু থাকতে দাও, আমাকে একটু দয়া করো। টুনি দেখলো কালু কাক সত্যি বৃষ্টিতে ভিজে ঠকঠক করে কাঁপছে, আর ওর বাসাও বৃষ্টিতে ভেঙে গিয়েছে। তাই ও কালু কাককে ঘরের ভেতরে নিয়ে গেল। ঘরের ভিতর আসার পর টুনি কাককে কিছু খাবার দিল আর বলল, কালু ভাই, তুমি এই দানাগুলো খেয়ে নাও, তারপরে একটু বিশ্রাম করো। তার করতে করতেই বৃষ্টি ছেড়ে গেলে তখন আমরা আবার তোমার বাসাটা ভালোভাবে তৈরি করে নেব। তখন তুমি তোমার বাসায় ফিরে গিয়ে শান্তিতে বাস করতে পারবে। কালুর খুব খিদে পেয়েছিল, তাই কালু চুপচাপ খেতে লাগলো। কিন্তু কালুর মনে চলছিল অন্য কিছু। কালু মনে মনে ভাবলো যে টুনি এত সুন্দর ঘর বানিয়ে ফেলেছে, এই আরাম ছেড়ে আমি যাব না। এই টুনির বাসাটাকেই কবজা করতে হবে। একবার যখন ঢুকতে পেরেছি তখন আর ছাড়ছি না। পেট ভরে খাওয়া দাওয়া করার পর কালু টুনির বিছানায় গিয়ে শুয়ে পড়ল, আর ওর ছানাদেরকে আর টুনিকে নিচে নামিয়ে দিল। আর এইভাবেই দিনের পর দিন কালু কাক টুনির বাড়িতে আরাম করে খায় দায় আর ঘুমায়, আর এদিকে টুনির বাচ্চারা কষ্টে কষ্টে থাকে। অনেক দিন কেটে যাবার পর টুনি কালুকে বলল, কালু ভাইয়া, এখন তো বৃষ্টিটা থেমে গেছে আর তোমার শরীরটাও ঠিক হয়ে গিয়েছে, তো তুমি এবার তোমার বাসা নতুনভাবে তৈরি করে তোমার বাসায় ফিরে যাও। কিন্তু কালুর মনে তো অন্য কিছু চলছে। সে তো বাসায় কিছুতেই ফিরবে না, তাই সে টুনির কথায় পাত্তা দিল না। অবশেষে টুনি থাকতে না পেরে শেষমেশ নিজে একদিন গিয়ে কালুর জন্য একটা সুন্দর নতুন বাসা তৈরি করে ফেলল। কারণ টুনি বুঝতেই পারছিল কালু কোনো মতেই তার বাসা ছেড়ে আর আসতে চাইছে না। তাই টুনি দেখলো কালু তো বাসা তৈরি করবে না, বরঞ্চ আমি গিয়ে ওর বাসাটা তৈরি করে দিয়ে ওকে সেখানে যেতে বলি। কালুর বাসা তৈরি হয়ে গেলে টুনি কালুকে বলল,
কালু ভাই, আমি তোমার বাসাটা সুন্দর করে তৈরি করে দিয়েছি, এবার তুমি তোমার বাসায় ফিরে যাও আর সেখানে গিয়ে আনন্দে থাকো, আর আমি এখানে আমার বাচ্চাদেরকে নিয়ে আনন্দে থাকি। এরপর নিরুপায় কালু আর কি করে, অবশেষে নিজের বাসায় ফিরে যায়। আর এরপর থেকে সে নিজেই নিজের খাবার সঞ্চয় করে, আর কারো কাছ থেকে চেয়ে খাবার পায় না।